দর্শক, আপনারা সবাই দেখেছেন ঝালকাঠিতে গতকাল রাতে যে লঞ্চটি আসলে অগ্নিকাণ্ডে পুরো লঞ্চটি আসলে পুড়ে যায়। সেই লঞ্চের একজন প্রত্যক্ষদর্শী, যার নাম হচ্ছে রনি শিকদার, তিনি এখন বর্তমানে হাসপাতালের বেডে ছটফট করছেন। এখন আপনারা তার মুখ থেকে শুনুন তার মুখের বক্তব্য। ইঞ্জিন স্টার্ট দিছে, তখন থেকে হয়তো ডিস্টার্ব ছিল ইঞ্জিনে। আমি কোনো রকম আমার মাকে আমার ছোট বোনকে নিয়ে ছাড়া চলে গেছি, কিন্তু আমার মা আমার ছোট বোনকে আমি আর নিয়ে ফিরতে পারিনি ভাইয়া। কোনো রকম খালি আমি উপরে নিয়ে নদীতে ঝাঁপ দিয়েছি, 1 ঘন্টা সাঁতার কাটছি, কোনো রকম ভাই আমার জীবনে আমি ফিরছি ভাই। এই সম্পূর্ণ লঞ্চ কর্তৃপক্ষ দেয় ভাই। যদি ওরা যদি একটু কেয়ারফুল থাকতো তাহলে কিন্তু ভাই এই ঘটনাটা ঘটতো না ভাই। আজকে আমার এই পদে থাকতে হতো না ভাই। তো আমি এটা সুষ্ঠু বিচার চাই ভাই। এরকম হাজারো রনির গল্প একই, কেউ হারিয়েছে মা, কেউ হারিয়েছে বোন। এতটাই কষ্টের একটা ঘটনা যা আসলে মানুষকে বলে বোঝানো সম্ভব না। হাসপাতালের বেডে সবাই ছটপট করছে, আগুনে পুড়ে দেহগুলো ঝলসে গেছে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।